আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ 14 তারিখ 11 মাস 2021 রবিবার। RRT তো আই মোহাম্মদ আজ্জার খবর লইয়া হাজির হইলাম। ওনারা আলিকিনরক ইয়া অন্য খবরক কল দিলে 008832247802 নম্বর ইবাদ মাঝে হোয়াটসঅ্যাপর জরিয়া জানাই পারিবা। ওনারার আওয়াজরে হেফাজত করা যাবে ইনশাআল্লাহ। খবর অসুরখি আইএসর ডেল টেররিস্ট আলিকিনর গুন্ডা মুস্তাকমলের বয়ানর বাবতে তস্কারা। আল্লাহ পাকে ইনসানের দে জানোয়ার বানাই দেহের বুতর ইনসানরে আকলে সলিম হদে একখান আকল বেশ দিয়ে দেহে তল্লাই দুনিয়ারি হুকুমত গরিফারের জানোয়ারে আল্লাহ তালাইয়ে আকলে সলিম হদে হিয়া নদ দেহে তল্লাই ইনসানর জরুরতর সিজবনি টাকা বুঝে দে হেতল্লাই কিয়ামতর মাড়ত আকলে সলিম দিয়ে দে ইনসানত হিসাব কিতাব দিয়া ফুরিব জানোয়ারত হনদিন হিসাব কিতাব দিয়া নফরিব। আবার আল্লাহ পাকে ইনসানরে আকলে সলিম দিয়ে দে হিয়ানরে সহি রাস্তাত ইস্তেমাল করি ফাইতে এলম হদে হিয়ান বেশা বেশি জরুরত। মগর আফসোস রোহিঙ্গা জাতিরে কিসিম কিসিমর তরিকা লই সাফসিপ দিরেকে দে হেতল্লাই শতকরা 90-8 জন রোহিঙ্গা জাতীয়কল এলমতো মাহারম থেকে আছে। আজি আহেন্দিল্লাহ জন জাতরে কিসিম কিসিমর সকল এখতিয়ার করি বেকুম মানুষের মন তো সালাক কোয়ালা দেহিয়া লই চাইলে বাকি আছে যে সালাক মানুষে আফসোস করের বেকুফক কলে হিয়ানরে বিশ্বাস করি গল্ল রাস্তাত সাথ দিয় রাইয়ের জিয়ানো জরিয়া কুলে জাতির ওরে 70 বছরে অন্য ভারে দে হেন্দিল্লা জুলুম একু দিনে ওই গিয়ে কই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলি হই মিছা হতা হদহীন টেররিস্ট আলিকিনত গলি দে রোহিঙ্গা নামর মলই বিসমিল্লাহ ফুরি মানুষ জরগরাদিহীন আলিকিনর মুজাহিদ নামর ডাহাত মিছা হতারে আল্লাহ পাকে হারাম করে দিয়ে ফুয়ারে ফুয়ারে বেকসুর মানুষের কতল করা হওয়া দেখিয়ানো আল্লাহ পাকে মানা করে দিয়ে আছে। মগর হামহীন গরিবার আগে আল্লাহ পাকর নাম ধরি গড়ের দেহিয়ান আল্লাহ তাআলার লই মজাক গড়ের ফান ওজাগই গত হাইল্লা 13 তারিখ 11 মাস 2021 দিন রোহিঙ্গা নামর আলিকিনর ডাহাইতর মুফতি একজনে আপির দই লাগরি তিয়াই দেনে বানে দুয়ার ডাহাইতিয়া গড়াই দি আউজুবিল্লাহ দে বিসমিল্লাহ ফরি 12 মিনিট মিশা হতা হয়ে দিহিনর হাকিকতরে জাহের করে দিয়া যাচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আলায়া অন্য কওমকল দুনিয়ার মাঝে আজাদি জিন্দগি আমনো জিন্দগি খুশি জিন্দগি গুজারা করে লেকিন বর্মা সরকারে রোহিঙ্গা কৌমকলরে শান্তি তো মাহরুম করিয়ারে পরেশানি জিন্দগি মুসিবত জিন্দগি লানত জিন্দগি মা মুক্তলা গুজি মগর দে বর্মাইয়ে রোহিঙ্গা জাতিরে অশান্তির দে পরেশানির জিন্দগির মুক্তলা গুজ্জিত হতা হিয়াসহি মগর তোমারা টেররিস্ট আলিকিনর বদমাশক কলে কি গুজ্জ দেহিয়ান একখানা স অনর বান নাকি নাম ওসমান আজ আমার নাম ওসমান গনি কি হয়ে দে তারা তারা ফুলে খাম করতে যাতে রে আলিকেশন তারা শুধু নে তরি রে নির্যাতন করি লেটার মতো করা যেদিন তো পুলিশ শুধু নে উত্তর করে এনে হাজ গতে হতমত গিয়ে হাজ করতে ভিন্ন হতার মানুষ নষ্ট করলে আর রোহিঙ্গার শান্তির নসার হেন্দিলা আরো ধর্মল্লা রোহিঙ্গার হক কল্লা আর কানো জমির মাঝে মেহনত করে দে রোহিঙ্গার জমাত আর সালিয়ারে মুখালবত করে রোহিঙ্গার হক কল্লা বলি হই বর্মার তাব্বে আলেকিনের লোকসানি বাদে হনকদা ফায়দা গুজিদে নাই হেতল্লাই আইএসর ডেল আলেকিনরে খতম করি বললাই হার উগ মাইসে কোশিশ করে দে এ হতাগিন বুঝি বাদেও হনকিয়াইয়ে সোয়াল তুলে দইলে বেশি বেকুফি হইব। জ্ঞানতুন রোহিঙ্গা রুগা সিয়াসদ্দান মাস্টার মুহিবুল্লাহ রে জালেমক কলে কতল করে দিবে লাই
হিয়ার পরে মাদ্রাসা কানোর মাঝে হামলা করি আরে কিছু আহলে এলমকলরে ক্ষতি করি বেলাইয়ে ইন খনে গুজি দি আরসা আয়ে গুলি মুখাইয়ার কে জিয়ে দি নাম জানো নি তোরা নাম মুখে না জানি মুখ দেখা দেখিলে হইবা কি নাম না জানো দুই তিন জনের নাম হনসে নাম হনসে নাম আছে না হ্যাঁ নাম হন ওগুলা নাম হন না না আর নাম হইলে আর মারি হলে বাবা নাম হইতরে মিডিয়ার সামনে হইলে বলে হড় হইবা ওগা মাস্টার আব্দুর বলে হ আগা মুর্শিদ আর ওগা আছে তো লালু লালু বলে হ রাতের কয়টা বাজে তোমার আব্বাকে? 3টা বাজে। 3টা বাজে। কিভাবে মারছে তোমার আব্বাকে? তোমার আব্বা কি আলেম? মোস্তাক মলইয়ে ফইলা শুরুত হদ্দে অন্য কৌমকল দুনিয়াত মাঝে শান্তি সাথে তাকের রোহিঙ্গা জাতির উপরে বর্মার হুকুমতে হার মিকাতু তংকিজ গড়ি ফেলাইয়ে ইয়ান সহিহতা মগর রোহিঙ্গারে বাঁচাব বলি হই সুর খিদি বাদে রোহিঙ্গারে শত বড় জুলুম করে দে জুলুম গজ্জে দে এহতাগান বেশি সবুত আছে দে কিন্তু একনিশ করি অনারারে দেখা দি দিয়ে দোসরা হঠাৎ মাঝে মাস্টার মহিবুল্লাহ সাহেবের দে মদরসাত হামলা গজ্জে দি হিয়ান হনে গজ্জে হদ্দা হতা হিয়ানোর জবাবত মাঝে ও মজলুমর আওয়াজরে দিয়া গিয়ে দে দুনিয়ার উপরে জিয়াতা সবুত কল থাকে বাদে ও ডর মুহাদ্দেস কোয়ালাই আউযুবিল্লাহ দে বিসমিল্লাহ পড়ি মিশা হতা শুরু করি দে হইলে ইতারার হতাই লোয়া যাইব কি ন যাইব মগজ আছে দে মাইসে বুঝি ফেললেও আল্লাহ পাকে যারে আকলে চলিম ন দে হে মাইসে বুঝি না পারিব।